সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হামিদুল ইসলাম। তো আজকে কিছু ছাগলের বাচ্চা দেখাবো। তো বাচ্চাগুলো বিক্রি করা হবে। কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বারটা দিচ্ছি 01919646333, 01919646333। এটা হচ্ছে আমার ইমো নাম্বার। তো আমার ঠিকানা রাজশাহী জেলা বানেশ্বর বাজার। কেউ যদি নিতে চান যে কোনো জেলায় পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নেই। তো যে বাচ্চাগুলো দেখাচ্ছি এগুলো বয়স হচ্ছে আপনার 2.5 মাস, এই যে এগুলো। আর এখানে আসছে 3 মাস, একটার আছে মোটামুটি 4 মাসের মতো। 5টা বাচ্চা বিক্রি করব। তো এই যে এখানে দেখছেন, এটা হচ্ছে আপনার হরিয়ানা ক্রস বাচ্চাটা, দেখেন। তো দেখছেন এটা হচ্ছে আপনার হরিয়ানা ক্রস। তো এই বাচ্চাটা আপনার 6.5 মতো হলে বিক্রি করব, 6,500। আর তার পাশাপাশি আছে আপনার একটা তোতার ক্রস, এই যে লাল সাদাটা দেখেন, মানে 6,500 করে পিস পড়বে। আর তার পাশে যে এটা হচ্ছে আপনার যমুনাপাড়ি ক্রস, কানগুলো অনেক বড় বড়, কারণ এগুলো পার্সেন্টটাও অনেক ভালো আছে। আর তার পাশে আছে একটা শিরোই ক্রস। দেখেন শিরোই ক্রস 6,500। এগুলো সবগুলাই 6,500, এভারেজে 6,500 করে হলে ছেড়ে দেব। তার পাশে যে এটা আছে হরিয়ানা ক্রস একটা, এটা বয়স 4 মাস, যেটা বললাম। হয়তো এটার প্রাইস একটু বেশি হবে, তারপরও এভারেজ বলে দিছি। তো আজকে পর্যন্ত, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক শেয়ার করবেন।